ব্রততী বন্দ্যোপাধ্যায়ের কাব্যায়নে 2005 সাল থেকে সরাসরি ব্রততী বন্দ্যোপাধ্যায়ের নিকট শিক্ষা এবং এখনো তারই সুযোগ্য ছাত্রী। কলকাতা রবীন্দ্র সদন এবং শিশির মঞ্চ সহ বিভিন্ন মঞ্চে যিনি ইতিমধ্যে অনুষ্ঠান করেছেন, মফস্বলেরও বিভিন্ন মঞ্চে তিনি ইতিমধ্যে অনুষ্ঠান করেছেন এফএমে, করেছেন দূরদর্শনে। আমরা সেই মৌশ্রীর আবৃত্তি পরিবেশন করতে মঞ্চে আসবেন মৌশ্রী গুপ্ত। অনুষ্ঠান তার সম্পর্কে আমার দাদু হয়, আমি এই পরিবারের একজন সদস্য। আমার পরের কবিতা সুকান্ত ভট্টাচার্যের যাবার দিন। যাবার দিন আজ এতদিন চুপি চুপি আসছে, যাদের চোখে আজ স্বপ্নের ছায়াছবি ভাসছে, তাদেরই যে দুর্দিন পরিণামে আরো বেশি জানবে। মৃত্যুর সঙ্গীত তাদেরই বুকেতে শেল থাকবে। আজকের দিন নয় কাঁপবে, আজকের সব কথা পরিণাম আর সম্ভাব্যে। শরতের অবকাশে শোনা যায় আকাশের বাঁশরি, কিন্তু বাঁশরি বৃথা জমবে না আজ কোনো আসরে। আকাশের প্রান্তে যে মৃত্যুর কালো পাখা বিস্তার, মৃত্যু ঘরের করে আজ আর নেই যেন নিস্তার। মৃত্যুর কথা আজ ভাবতেও পাও বুঝি কষ্ট, মৃত্যুর এই কথা জানি লাগবেই অস্পষ্ট। তবুও তোমার চাই চেতনা, তবুও তোমার চাই চেতনা। চেতনা থাকলে আজ দুর্দিন আশ্রয় পেত না। আজকে রঙিন খেলা নিষ্ঠুর হাতে করো বর্জন, আজকে যে প্রয়োজন প্রকৃত দেশপ্রেম অর্জন। তাই এসেছে দেখো বৃদ্ধি, কোনখানে ভাঙে আর কোনখানে গড়ে তার ভিত্তি। কোনখানে লাঞ্ছিত মানুষের প্রিয় ব্যক্তিত্ব, কোনখানে দানবের মরণযোগ্য চলে নিত্য। পণ করো দৈত্যের অঙ্গে, হাত বজ্রাঘাত মিলব সবাই একসঙ্গে। দিদি, তোর নতুন ফ্ল্যাট থেকে ঘুরে এসে মাকে বললাম সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে। তোর ইমালশাল লাগানো মেঝে, আধুনিক ডাইনিং টেবিল, জানলা দরজায় ঝোলানো দামি পর্দা, আর ব্যালকনিতে রাখা বাহারি পাতার টব, সবকিছুই বললাম মাকে। নগেন দত্তলেনের অন্ধকার ভাঙা ঘরে বসে মা সব শুনলেন চোখ বুজে। চোখ বুজে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি, আর চোখে আসছিল জল। তো ব্যালকনিতে দাঁড়ালে ছড়িয়ে থাকা শহরটাকে অনেক দূর পর্যন্ত দেখতে পাওয়া যায়। বসবার ঘরের দেয়ালে নতুন কেনা একটা সুন্দর পেন্টিং ঘরটাকে কি গাম্ভীর্যে ভরিয়ে তুলেছে। এই সব কিছু মাকে বললাম। চোখ বুজে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি, আর চোখে আসছিল জল। তো চেহারাটা আগের চেয়ে অনেক সুন্দর ঝকঝকে হয়েছে। মুখে শুনলাম সামনের পুজোয় তোরা নাকি একেবারে পুরো দক্ষিণ ভারতটায় বেরিয়ে আসবি। মা নগেন দত্তলেনের অন্ধকার ভাঙা ঘরে বসে এইসব শুনতে শুনতে হেসেছে, আর কেন জানি না মার চোখে এসেছে জল। সবকিছুই বলেছি দিদি, শুধু তোর ডাইনিং স্পেসে রাখা দুধ সাদা রঙের ওই ফ্রিজটার কথা মাকে বলিনি। তোর বিবাহ বার্ষিকীর উজ্জ্বল সন্ধ্যায় তুই যখন গা ভর্তি গয়নায় অপরূপা হয়ে ফ্রিজের মাথায় হাত রেখে হাসছিলি, তখন যে তোকে কি দারুণ সুন্দর লাগছিল। মাকে বলিনি সে কথা। তোর বিবাহ বার্ষিকীর উজ্জ্বল সন্ধ্যার আনন্দ উজ্জ্বল অ্যাপার্টমেন্টে তুই আর জামাইবাবু যখন ফ্রিজটার পাশে দাঁড়িয়ে হাসি হাসি মুখে মালা বদল করছিলি রসিক বন্ধুদের অনুরোধে, আর ক্যামেরার ফ্ল্যাশ ছিলি দিয়ে উঠছিল উপচে পড়া খুশির মতো। ঠিক তখনই দিদি আমার চোখের সামনে স্পষ্ট হয়ে ফুটে উঠেছিল হাসপাতালের করিডোরে বাবার ভেঙে পড়া। মা তখন ভিতরে অপারেশনের পর অচৈতন্য। ডাক্তার এসে বাবাকে বললেন চোখটা বোধহয় আর বাঁচানো গেল না, তাও একবার চেষ্টা করে দেখতে পারেন মাদ্রাজে, যদিও সে অবশ্য অনেক টাকার ব্যাপার। হাড়ি কাঠি আটকে পড়া অসহায় পশুর মতো
দিদি, অনেক দরদস্ত চাপাচাপির পর তোর বিয়েটা যখন আরো কয়েক ভরি সোনা আর একটা ফ্রিজের দাবিতে আটকে পড়েছিল অনিশ্চয়তার ঘেরাটোপে, বাবা তখন কাউকে না জানিয়ে সরাসরি ধার করেছিলেন অনেক অনেক টাকা। সামান্য মাইনের প্রাইভেট কোম্পানিতে চাকরি করা বাবা বেঁচে থাকতে থাকতে অন্তত একটা মেয়েকে পার করার দুরন্ত আশায় ঝুঁকি নিয়ে ফেলেছিলেন অনেক টাকা। চোখের জল আর রজনীগন্ধা সৌরভকে পিছনে ফেলে তুই চলে গেলি। পড়ে রইলাম আমরা, মা, আমি, আর পড়ে রইল নগেন দত্তলীলের অন্ধকার ঘরে বাড়তে থাকা সুদের বোঝার চাপে তলিয়ে যাওয়া একটা সৎ মানুষ, তোর বাবা, আমার বাবা। দিদি, তোর গা ভর্তি গয়না আর ওই ফ্রিজের কথা মাকে বলা হয়নি কিছুতেই। দৃষ্টিশক্তি খুইয়ে বসা মাকে বাবা বলেননি কিছু, শুধু অসহায়ের মতো খুঁজতেন মার মুখের একটু হাসি, বড় মেয়ের ভালো ঘরে বিয়ে হবার একটু তৃপ্তি। সেই হাসি খুঁজতে খুঁজতে ক্লান্ত বাবা চলে গেছে। এখন নগেন দত্তলীলের অন্ধকার ঘরে মা আর আমি আনন্দেই আছি। একটা আনন্দই বোধহয় সবচেয়ে বড় দিদি, এ বাড়িতে কোনোদিন সানাই বাজবে না। সানাই, রজনীগন্ধা, বেনারসি, হইচই, এই সমস্ত অপ্রাসঙ্গিক হয়েই থেকে যাবে চিরকাল। এত দেশ দুর্দেশ, মানুষে মানুষে এত কলহল, এইসবের মধ্যে কবি শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা দাঁড়াও, তিনি বেসিক্যালি মানুষের দৈন দুর্দশা এইসব নিয়ে কবিতা লেখেন। তো আমার এরকমই একটা প্রিয় কবিতা দাঁড়াও, শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষের পাশে দাঁড়াও। মানুষের হাত পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষের পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। পাহাড়িয়া মধুবর মেঠো ধুলি পথ, দিন শেষে বৈকালে মিষ্টি শপথ। মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তারি লাগি গান গাই গাঁথি মালিকা। আজ সন্ধ্যার শেষে খালি বিছানা, আমি শুভ পাশে মোর কেউ শোবে না। তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না। সুরে সুরে হাওয়া ধুধু মিঠু পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ। হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ। আইনিতে নিয়ে আছড়াতে চাঁদ কুড়ানো মাঝরাতে, আবছা আলোর কান্নাতে মুখ থেকে তুই ঝর্ণা ধরে আয়। জোয়ানের মন জ্বালা, নাচ দিয়ে সেই কাতমালা, চুমুল গিলাস মদ ঢালা, দে ছুড়ে দে তিন পাহাড়ের গান। আহা মাদল মাতাল মাদল বাজছে তরি ওই এলো, খুশির হাওয়া পাগলা হাওয়া গাল দিল, রাজকন এলো, আয় কাছে আয় মন দিল। চোখ কেন তোর কাছে মেয়ে, বুক কেন তোর দুলছে, গাল দুখানি লাল
যারে, আর যাবি না পাহাড়ে, আর যাবি না পাহাড়ে, আর যাবি না পাহাড়ে। এত আলো আকাশে, এত আলো বাতাসে, সাঁওতাল মেয়েটির টিপ কপালে, ছেলেটি পিছন তবু নিল কি বলে। রাঙা ফুল মেয়েটির খোপায় জলে, ছেলেটি বাজালো বাসি তবু কি বলে। এত আলো আকাশে, এত আলো বাতাসে, নেশা যেন ধরে যায় ছেলেটির বাসিতে। মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে। তবে চাঁদ সরে যাও, যাও তাহলে, ও ছেলে পিছন তুই নিলি কি বলে। পথ ভুলে গেছি রে খিলখিল হাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে। পথ ভুলে গেছি রে খিলখিল হাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে। এত আলো আকাশে, এত আলো বাতাসে, এত মদ আকাশে, এত মদ বাতাসে, এত গান আকাশে, এত গান বাতাসে। রেখুমা দাসের মনে এই মিনতি করি পদে, সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ। মধুহীন করোনা গো তব মন কোকনদে, প্রবাসে দৈবে বসে জীবতারা যদি খসে। এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে, জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে। চিরস্থির কবে নীর হায় রে জীবন নদে। কিন্তু যদি রাখো মনে নাহি মাডরি সমনে, মুখিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে। সেই ধন্য নরকুলে লোকে জানে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে। তবে যদি দয়া করো ভুলো দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসে সুবরদে। ফুটি যেন স্মৃতি জলে মানুষে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্ত কি শরদে। বঙ্গভূমির কবি, বঙ্গভূমির প্রতি কবিতা আমি আপনাদের সামনে করলাম। এরপরে একদম শেষের দিকে, আমার এদিক থেকে ওদিক আসছে, একদম শেষের দিকের কবিতা সুকুমার রায়ের কবিতা, একটু অন্য স্বাদের কবিতা, ছোট্ট কবিতা। আপনারা সব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে সুকুমার রায়ের কবিতা আনন্দ। যে আনন্দ ফুলের বাসে, যে আনন্দ পাখির গানে, যে আনন্দ অরুণ আলোয়, যে আনন্দ শিশুর প্রাণে, যে আনন্দে বাতাস ভয়ে, যে আনন্দ সাগর জলে, যে আনন্দ ধুলির কণায়, যে আনন্দ ত্রিআনন্দে আকাশ ভরা, যে আনন্দ তারায় তারায়, যে আনন্দ সকল সুখে, যে আলোর মতো থাকুক তব জীবন। বন্ধ করে